এই গেট থেকে বেরিয়ে ডান দিকে আছে সীতাকুণ্ড ওয়াটারফলস। জলের আওয়াজ শোনা যাচ্ছে। টিকিট, এই ছোট ছোট কুড়ে ঘর দেখা যাচ্ছে। যখন সিজন হয় চাকা পুরো টেনে নিয়ে গেছে ডান দিকে। এখন যাব সীতাকুণ্ড ওয়াটারফলস। আমাদের আগের গাড়িগুলো সব বেরিয়ে গেছে, আমি পিছনে যাচ্ছি কেন আমার সেটআপগুলো ঠিক করতে দেরি হয়। গোপ্রোতে চার্জ ছিল না বলে এই পাওয়ার ব্যাঙ্ক লাগিয়েছি। এখন পিছনের চাকা একদিকে যাচ্ছে, সামনের চাকা আরেকদিকে যাচ্ছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো টুকটুক করে বৃষ্টি পড়ছে। আমাদের বাঁকুড়া থেকে বেশি মনে হচ্ছে লাল মাটিটা এখানে, কিছু কিছু জায়গায় অতটুকু তো লাল। বাঁকুড়ায় অতটা লাল নেই যতটা এখানে আছে। বাবা, চাকা পুরো টেনে নিয়ে গেছে ডান দিকে। আমরা লুনিং ওয়াটারফলস দেখার জন্য যে ভিতরে প্রবেশ করেছিলাম, আর সীতাকুণ্ড ওয়াটারফলসের বাইরে গেট থেকে বেরিয়ে ডান দিকে নিতে হবে। এই ডান দিকে, এই গেট থেকে বেরিয়ে ডান দিকে আছে সীতাকুণ্ড ওয়াটারফলস। আচ্ছা, এই রাস্তা সোজা, এখান থেকে 2-3 কিলোমিটার রাস্তা। সীতাকুণ্ড ওয়াটারফলস দেখার জন্য আপনাকে গাড়ি পার্কিং করতে হবে এবং 200 মিটার মতো হেঁটে যেতে হবে। গাড়ি পার্কিংয়ের জায়গা পুরোটাই যা দেখতে পাচ্ছ, পুরোটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। আর আপনাদের যদি খিদা পায় এখান থেকে জল খাবার খেতে পারেন, বিস্কিট, জল, কেক সব রকম আছে, ছোটো ছোটো স্টল আছে। দেখো, তো আমরা এখন যাব সীতাকুণ্ড ওয়াটারফলস দেখতে। জলের আওয়াজ শোনা যাচ্ছে, মানে ওয়াটারফলসের কাছাকাছি চলে এসেছি, সীতাকুণ্ড ওয়াটারফলস। ওয়াটারফল, কিন্তু সাউন্ড শোনা যাচ্ছে কি জানি না, জলের প্রচণ্ড আওয়াজ। আমাদের ফলস দেখা কমপ্লিট, এখন পার্কিংয়ের দিকে যাচ্ছি। এখন ড্যাম আছে একটা সামনে, এখান থেকে 8 কিলোমিটার। এখন ড্যাম দেখতে যাব। বৃষ্টি পড়ছে, বুঝতে পারছি না কি হবে। বৃষ্টির জন্য আমাদের ঘোরাটা ঠিক মনের মতন হচ্ছে না, কিন্তু ওয়াটারফলসটা দারুণ ছিল, খুব সুন্দর ওয়াটারফল ছিল, বেশ বড়। বর্ষার সিজনে আসলে একটা জিনিস যে জল স্রোতটা বেশি থাকে, এখন ওয়াটারফলসগুলোতে জল থাকে, খুব ভালো লাগে। তো চলো, পার্কিংয়ের কাছাকাছি চলে এসেছি, আর আমার সব বাইকার আগে চলে গেছে পার্কিংয়ে। বেশি এনজয়।
চলো এবার বালডিয়া ড্যাম যাব দেখতে। এখান থেকে বলছে 8 কিলোমিটার। এই বাঁদিকে শিমলিপালের গেট, এই ডান দিক দিয়ে আমরা যে রাস্তাতে এসেছিলাম সেই রাস্তাতে আবার পিছনের দিকে যেতে হচ্ছে বালডিয়া ড্যামের জন্য। আর দেখো মেঘলা করে রয়েছে সকাল থেকে, মোটামুটি এখানে 10:30টার মধ্যে ঢুকে গেছি। 10:30টার পর থেকে এই টুকটাক বৃষ্টি শুরু হয়েছে, বন্ধ হচ্ছে না, দেখতেই পাচ্ছ। আর ডান দিকে পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে, জানি না গোপ্রোতে কতটা আসছে। এই ছোটো ছোটো কুড়ে ঘর দেখা যাচ্ছে। যখন সিজন হয় এখানে সব চা বিস্কিট ছোটো ছোটো স্টল লাগায়, দোকান লাগায়। সিজনে প্রচুর ট্যুরিস্ট এই দিকে আসে ঘুরতে, বেশ ফ্যামিলি নিয়ে বেশিরভাগ আসে। আর এখানে ঘোরার জন্য বাস থাকে, 4 চাকার থাকে, এক একটা গাড়িতে 10 জন করে নিতে পারবে। দেখো ডান দিকে পাহাড়টা, ছোট ছোট পাহাড়, খুব সুন্দর। এই গ্রামের আর্থিক অবস্থা অতটা ভালো নেই, দেখতে পাচ্ছ ছোট ছোট ঘর, খড়ের ঘর আছে, মাটির ঘর আছে, টালির ঘর। এখানে চাষবাসই হয়। আর সিজনটা একটু ওদের ইনকাম হয় যখন ট্যুরিস্ট আসে। ভিউ পয়েন্টটা 6 মাস খোলা থাকে আর 6 মাস বন্ধ থাকে। এটা প্রায় সিটি থেকে 20 কিলোমিটার ভিতরে এই ভিউ পয়েন্টটা। দেখো এইদিকে ধান চাষ হচ্ছে, পুরো ধানের ক্ষেত। আর পাহাড়টা ওই দিকটা দেখো, ওয়াও, ন্যাচারাল ভিউ। চলে আসলাম ড্যামে, ভিজে ভিজে ড্যামে চলে আসলাম, কিন্তু এনজয় করব কি করে, যা বৃষ্টি। ও কিন্তু বৃষ্টির জন্য এনজয় করতে পারছি না, ডিএসএলআর বের করতে পারছি না, ড্রোন উড়াতে পারছি না। আমার খুবই ইচ্ছা ছিল এখানে ড্রোন উড়াবো। চলো কিছু খাই, খিদে পেয়ে গেছে। আমার খুব ইচ্ছা ছিল এখানে ড্রোন উড়াবো, কিন্তু যা ওয়েদারটা হয়ে গেছে। কালকে কালকে আসবে। এই বস, ওই বিদেশি মাখা দাও। বৃষ্টির জন্য ড্রোন শট দেখাতে পারলাম না, এবং ডিএসএলআরের শট নিতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এপিসোডে। আজকের জন্য এতটুকুই। বালেশ্বরের 8 কিলোমিটার আগে আমরা দাঁড়ালাম কিছু খাওয়ার জন্য, চা বিস্কিট খাবো। গুড মর্নিং চাঁদিপুর। তো শামীম ভাই কফি ম্যাগি খুব সুন্দর বানিয়েছে, খেয়ে পেট ভরে গেছে। তো এখন Dime lo que tú quieres de mi coqueta. Sé lo que te gusta es salir y se suelta. Cuando baila reggaetón pa' mí que muñeca. Me gusta salir y se